হ্যালো এভরিওয়ান। বৃষ্টির দিনে কেন জানি মনটা শুধু খাই খাই করে, কী যে খেতে ইচ্ছা করে বুঝে উঠতে পারি না। তোমাদের কি এমন হয়? আজকে বাইরে কি ঝুম বৃষ্টিটাই না হচ্ছে, হয়তো ভিডিওতে শব্দটাও চলে এসেছে। আজকে শেয়ার করেছি চিলি চিকেন আর সাদা ভাত। এটা খেয়েছিলাম বেশ কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ডের বাসায়। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল কি দারুণ খেতে হয়েছিল এটা। আমার তো ভিডিও দেখে এখনই সবটা মনে পড়ে যাচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও। আজকে এই পর্যন্তই। টাটা।